রেলের পশ্চিমবঙ্গ বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, সরাসরি ইন্টারভিউ দিয়েই চাকরি। তো বুঝতেই পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি আপনি ইন্টারভিউ দিলেই কিন্তু আপনার চাকরি নিশ্চিত। তো চলুন বন্ধুরা দেখে নিই। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুসংবাদ। ভারতীয় রেলের ইন্ডিয়ান রেলওয়ে পশ্চিমবঙ্গ বিভাগে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গের ছেলেমেয়ের জন্য রেলে চাকরি করার সুবর্ণ সুযোগ। রেলে আইআরসিটিসি এর তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরির প্রার্থী রেলের পশ্চিমবঙ্গ বিভাগে চাকরি করতে ইচ্ছুক তারা আবেদন সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল বেঙ্গলি ইউটিউব চ্যানেল। তো বন্ধুদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট যে এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যেনারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা জেনে নেওয়া যাক বিস্তারিত কিভাবে আবেদন করতে হবে। যে সকল চাকরি প্রার্থী রেলের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো 1 নম্বর, প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে বা নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। 2 নম্বর, এরপর আবেদনপত্র প্রিন্ট আউট করে বের করতে হবে। 3 নম্বর, আবেদনপত্রে নিজের বাবার নাম, ঠিকানা, বয়স, যোগ্যতা ও অন্যান্য ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। 4 নম্বর, পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। 5 নম্বর, সব ঠিকঠাক থাকলে আবেদনপত্রের সঙ্গে জরুরি ডকুমেন্টসের জেরক্স কপি লাগিয়ে একটি খামে ভরে জমা করতে হবে। তো চলুন এরপর জেনে নেওয়া যাক নিয়োগ প্রক্রিয়া। যে সকল চাকরির প্রার্থী আবেদন করবে তাদের যোগ্যতা ভিত্তিতে শর্ট লিস্ট তৈরি করা হবে এবং সেই লিস্ট অনুযায়ী ইন্টারভিউয়ে ডেকে নেওয়া হবে। তো চলুন পদের নামটা কি জেনে নেওয়া যাক। রেলের আইআরসিটিসিতে কনসালটেন্ট ট্যুরিজম পদে নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে বয়সসীমা লাগবে। এক্ষেত্রে বয়স হতে হবে সর্বাধিক 64 বছরের মধ্যে, এর নিচে যে কোনো বয়সের আবেদন করতে পারবেন। তো চলুন যোগ্যতা কী নেবে সেটা জেনে নিই। তো পদের সঙ্গে সামঞ্জস্য বিষয়ে যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। তো আবেদনপত্র কোথায় জমা দেবেন সেটাও দেখে নিই। আবেদনপত্র জমা করার ঠিকানা হচ্ছে দ্য জেনারেল ম্যানেজার, ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং অ্যান্ড ট্যুরিজম কর্পোরেশন লিমিটেড, 3 গ্রাউন্ড ফ্লোর, কালীঘাট স্ট্রিট, কলকাতা 7,01,000, অর্থাৎ 700001। তো আবেদনের তারিখসমূহ এক্ষেত্রে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে 21/8/2023 তারিখের পূর্বে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধবদের জানাবার সাথে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।